আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জহিরুল ইসলাম, কুয়ালালামপুর মালয়েশিয়া থেকে। আজকে আমার বাসায় আমি রান্না করতেছি অনেক দিন পরে, প্রায় 1 মাস, প্রতি 1 মাস পর পর একবার রান্না করি। তো আজকে আপনাদের আমি রান্না করতেছি, এগুলো দেখাবো, রান্নার ভিডিও বানাবো আজকে একটা। বলি রাখি, আমি রান্নায় তেমন এক্সপার্ট না, তেমন ভালো না। আমার আমার রান্না একবার যে খাবে সে সারা জীবন মনে রাখবে। এইটা হচ্ছে আমাদের কিচেন। তো আমি এখন আজকে শুটকি মাছ আনলাম। শুটকি দেখুন, শুটকি, লইট্টা শুটকি, সাথে আপনার বেগুন দিয়ে রান্না করব। তো লেটস স্টার্ট। তাইলে কি করা যায়? আচ্ছা, আমি ভিডিও করার জন্য ক্যামেরাটা কিভাবে রাখা যায়, দেখা যাচ্ছে কিনা, এভাবে রাখা দেখা যায়। আচ্ছা, এখানে থাক, এখানে রাখলাম। এই যে আমি কাটাকাটি করছি। অনেকদিন পরে শুটকি খাওয়ার ইচ্ছে হইল, শুটকি নিয়ে আসলাম। শুটকি বেগুন দিয়ে রান্না করব। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা চলে আসবেন, আপনাদের শুটকির দাওয়াত রইল। শুটকির ছেড়ে দূর প্রবাস, প্রবাস জীবন অনেক কষ্টের। সারাদিন ডিউটি করার পরে এখন রান্না বান্না করা লাগতেছে। আমরা তো আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। আরো অনেক প্রবাসী ভাইয়ের আছে অনেক কষ্টের মধ্যে, তাদের ভালো থাকার সুযোগ সুবিধা নাই। খাওয়া দাওয়ার প্রত্যেকদিন রান্না বান্না করে খাওয়া লাগে। আমরা তো মাঝে মাঝে রান্না করি। বিশেষ করে আমি মাসে 1-2 বার রান্না করি, আর বেশিরভাগ বাইরে খাওয়া হয়। এখন আমি শুটকিগুলো কাইটে পানিতে একটু ভিজিয়ে রাখলাম, কারণ শুটকি মাছ একটু সময় লাগবে পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর যে পাকাগুলো পরিষ্কার করে নিচ্ছি। রান্না তেমন জানি না, তারপরও চেষ্টা করতেছি, কারণ বাইরের খাবার খাইলে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা, তেল, অতিরিক্ত তেল ইউজ করে। বাসায় রান্না করতে পারলে ভালো, চেষ্টা করি রান্না করার জন্য, কিন্তু সময় হয়ে ওঠে না। আচ্ছা, এখন মাছ রেডি। এখন বেগুন, মাছগুলো একটু পানিতে ভিজিয়ে রাখলাম। এখন বেগুন
পরে শখ করে রান্না করতেছি। শুটকি মাছ পাইলাম, এক বাংলাদেশি ভাইয়ের দোকানে গেছিলাম আজকে, যাওয়ার পর দেখলাম শুটকি, লইট্টে শুটকি, দেখে ভালো লাগলো, দেখি কি অবস্থা, রান্না করে দেখি। তো আপনাদেরকে বলে রাখি, আমার চ্যানেলটি একটা উদ্দেশ্য নিয়ে করা। আমাদের গ্রামে একটা মসজিদের অবস্থা খুব করুণ, ছাদের অনেক পুরনো হয়ে গেছে, যার কারণে মসজিদটা দেখতে খারাপ লাগতেছে। পাশাপাশি মসজিদের ফ্লোরে মানে যেগুলো ফিজ ঢালাই দেওয়া হয়েছিল এগুলো নষ্ট হয়ে গেছে। তো ইনশাআল্লাহ এই ইউটিউব চ্যানেল থেকে যদি আর্নিং আসে ভবিষ্যতে, আপনাদের সহযোগিতায় যদি আর্নিং আসে, তাহলে আমি ইনশাআল্লাহ এই মসজিদের কাজ করব। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমি যে উদ্দেশ্য নিয়ে চ্যানেলটি শুরু করা, চ্যানেলটির তৈরি করা, এই উদ্দেশ্যে যেন আমি সাকসেস হইতে পারি, যেন মসজিদের কাজটা সম্পূর্ণ করতে পারি। এটা দিয়ে যদি আর্নিং আসে আপনাদের সহযোগিতায়, এখনো তো শুরু করলাম আর কি। এখন মনে করেন সাবস্ক্রাইব হইল আপনার হয়তো 200 মতো, ইনশাআল্লাহ 1000 সাবস্ক্রাইব হইলে আমি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আচ্ছা, সরি, আমি দেখছিলাম ভিডিও হইতেছে কিনা না, তো এখনো চলতেছে। এখন বেগুন শেষ, বেগুন কাটা শেষ, পেঁয়াজ রসুন এগুলো আচ্ছা। এখন এটা হচ্ছে আমাদের রুম, এই যে ফ্রিজ আছে, কি সুন্দর দেখো, মালয়েশিয়া রুম। এখানে যা যা রুমের জিনিসপত্র নাম্বার দেওয়া আছে, সুন্দর করে অ্যারেঞ্জ করা যায়। এটা হচ্ছে বলে, এটা প্যানাসোনিক কি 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 আপনার ওয়ারমারলা ফ্রিজ। এটা আমার রুম, এদিকে আছে ওয়াশরুম, ওয়াশরুমগুলো খুব সুন্দর। এটা 3 নাম্বার রুম, এটা 2 নাম্বার রুম। ওয়াশরুম দেখুন কি সুন্দর। এদিকে শাওয়ার রুম আছে, এটা ওয়াশরুম, বেসিন, ওকে। আর সবচেয়ে বড় হচ্ছে মালয়েশিয়ার থাকার সুবিধাটা, মানে কাজ করি, পরিশ্রম করি, থাকার জায়গাটা যদি ভালো না হয় তাইলে ভালো লাগে না। দেখুন বাইরে কাপড় শুকানোর জায়গা, আজকে এই যে কাপড় শুকাইতে দিছিলাম। আর ওই যে নিচে দেখুন সুইমিং পুল, ওখানে খুব সুন্দর একটা সুইমিং পুল আমাদের বাসার নিচে। সত্যি বলতে এই এলাকার মধ্যে যে বাসাগুলো আছে, এর মধ্যে এই আমাদের বাসাটা মানে খুবই মোটামুটি সুন্দর, প্লাস সিকিউর, নিরাপদ, সিকিউরিটি আছে। তবে কম্পারেটিভলি অন্যান্য সবগুলোর সাথে তুলনা করলে একটু এক্সপেন্সিভ। এদিকে হচ্ছে নাদাইউ, এখানে আপনার টেইলর্স, মোনাশ, সানওয়ে, ইনটি এইসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা থাকে। এই বিল্ডিংটার রুমগুলো খুব এক্সপেন্সিভ, দেখুন কত লম্বা, এটা 28 তলা ভবন। আর এদিকে হচ্ছে সানওয়ে। আপনারা যদি মালয়েশিয়া আসেন
ঘুরতে আসলে বা কাজের সন্ধানে আসলে একবার সানওয়েতে এসে ঘুরে যাবেন। খুব সুন্দর দেখতে সানওয়ে। এখানে আপনার 5 স্টার হোটেল, তারপরে সানওয়ে লেগুন, এটা হচ্ছে সানওয়ে লেগুন। এটা দিনের মধ্যে খুব সুন্দর লাগে। এখানে আপনার গাছগাছালি, তারপরে সব কিছু আছে পার্কের মতো সব কিছু। ওই যে রাত্রেবেলা কি একটা চলতেছে দেখেন, যে এখানে আপনার সানওয়ে লেগুন, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এখানে। সানওয়ে পিরামিড শপিং মল, সানওয়ে রিসোর্ট হোটেল, সানওয়ে ক্লিও হোটেল, সানওয়ে পিরামিড হোটেল, তারপরে আপনার সব কিছু আছে, সব কিছু এখানে নাই এমন কিছু নাই। সানওয়ে লেগুনের মধ্যে দিনের মধ্যে প্রচুর লোক আপনার ঢুকে, অনেক ট্যুরিস্ট এখানে আসে ডেলি। আমরা যে মূলত মালয়েশিয়া আসার পরে পার্ট টাইম জব করছিলাম সানওয়ে রিসোর্ট হোটেলে। এখানে এটার ভিতরে, এটা হচ্ছে 5 স্টার হোটেল। এখানে ভিতরে অনেক সুন্দর বড় বড় ফাংশন আয়োজন করা হয়। এখানে আছে এসপিসিসি মিনস সানওয়ে পিরামিড কনভেনশন সেন্টার। তারপরে আছে আপনার বিভিন্ন হোটেলস। বলে রাখি, এখানে মূলত বেশিরভাগ ট্যুরিস্ট হচ্ছে আপনার মিডল ইস্টের। মিডল ইস্ট বলতে সৌদি আরব, দুবাই, ওমান, এই দেশের ট্যুরিস্টরা লোকজন খুব বেশি আসে এখানে থাকে। এরা ওদের লেজার টাইম অর্থাৎ ছুটির সময়, ভ্যাকেশনের সময়, যখন এদের দেশে বেশি অতিরিক্ত গরম, সৌদি আরব, দুবাই, ওমান ওইদিকে, তখন এরা এদিকে আসে ঘোরার জন্য, ট্রিপের জন্য, মানে একটু রিল্যাক্সে সময় কাটানোর জন্য এখানে আসে। সৌদি আরবের, দুবাইয়ের, ওমানের এরা খুবই টাকা খরচ করে, মানে একটা রাত হোটেলে থাকার জন্য এরা মিনিমাম অনেক সময় রুমের উপর ডিপেন্ড করে আর কি। রুম যদি খুব ভালো হয় তাহলে প্রায় এক রাত থাকার জন্য এই দেশের মালয়েশিয়ান প্রায় 5,000, 3 থেকে শুরু করে 3, 2, 5, এক একটা রুমের এক এক রেট। এখানে দেখুন কি সুন্দর রাতের সিনারি। তো আমি রান্নার থেকে একটু বাইরে আসলাম, বাইরে এসে আপনাদেরকে একটু সিনারিগুলো দেখাচ্ছিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি আপনাদের আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য কমেন্ট করে উৎসাহিত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ইনফরমেটিভ তথ্যমূলক ভিডিও বানাইতে উৎসাহিত করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।